আসসালামু আলাইকুম। টিভিএস মেট্রো এসি নিয়ে আসছি আমি, এটা দেখতেছেন এসি। তো বাইকটা রানিং অবস্থায় ফাটফুট, তারপর মাঝে মাঝে বিকট শব্দ হয়েছে, ফাঁস উঠবে, পুরুষ ফাটাচ্ছে, এরকম নয়েজ কিন্তু আসে। তো এটা নয়েজ আসার কারণটা কি, এটা আজকে আপনার সামনে তুলে ধরবো, পরিপূর্ণটা সলিউশন দিয়ে দেবো ইনশাআল্লাহ, যে আসলে এই সমস্যাটা কেন হয়। তো আপনারা যে প্রথমে যে দেখছেন বাড়িটা, এটা আমরা খুলে নিচ্ছি, দেখেন রাবারটা হালকা একটু ফাটা ছিল, এটাতে আমরা লাগিয়ে দিচ্ছি, সমস্যা নাই। তারপরে নিচের যে বাটি, মানে যেটা আপনার ইঞ্জিন থেকে গ্যাস পাইপটা আসে, ঠিক আছে, তো ওইটাকে আমরা খুলে নিচ্ছি, দেখেন অবস্থাটা দেখছেন। যদি আপনার এই অবস্থা হয় বাইকে, আপনি বলেন, হ্যাঁ আপনার বাইক ফাটফুট করবে না তো অন্য মানুষের বাইক ফাটফুট করবে বলেন। এগুলো দেখছেন কি অবস্থা এগুলা। প্রতি 10,000 পর পর এসির যে লাইন, মানে যে পাইপটা, এটাকে ক্লিন করা দরকার আমাদের। আমরা তো এগুলো করি না। যখন সমস্যাটা বেড়ে যায়, তখন দেখা যায় এ মেকার পারে না, ও মেকার পারে না। হ্যাঁ, আর টিভিএস এর এই সমস্যাটা এসে হয়ে গেলে, এটা কিন্তু সহজে কেউ বন্ধ করতে পারে না। এরা যেন করে কি, ঘন ঘন প্লাগটা আছে না, প্লাগ খুলে চেঞ্জ করে দেয়। আসলে প্লাগ চেঞ্জ করে দিলে এটা সমস্যার সমাধান জীবনে হবে না। এই যে এরকম ময়লা যদি যায় আপনার, এই এসির মধ্যে কিন্তু একটা ভাল্ব আছে, ভাল্বটা কিন্তু খেলে। তো এই ভাল্বটার গোড়ায় এই ময়লাগুলো যখন চলে যায়, এই দেখেন, দেখছেন এই ময়লাগুলা, এই দেখেন আমরা এটা খুলতেছি, মানে এই যে পাতি, পাতি কিন্তু থেকে দিচ্ছে, একটা ছোট একটা বড় পাতি কিন্তু। এই দেখেন, আমাদের নাটগুলো খোলা শেষ। এই দেখেন, দেখছেন এই অবস্থা। তো আপনারাই বলেন, যদি এরকম জাম থাকে, আপনার বাইকের সমস্যা হবে না, কার হবে? আর এই যে ছোটখাটো ইস্যুর কারণে এত বড় ক্ষতি কখনো কাস্টমার করবেন না আপনারা। এই কারণে কাস্টমারের বড় একটা ক্ষতি হয়ে যায়। যেমন ঘন ঘন প্লাগ পাল্টা দেন, কার্বোরেটর খোলেন, এই কাজগুলো করবেন না। তো আমরা মেন কাজে চলে যাই, এটাকে আমরা এখন পরিষ্কার করে নিয়ে সেট আপ করবো, দেখছেন।
আমাদের যে এসিটা এটার বডিটা ক্লিয়ার, তো এটাকে এখন আমরা সেট আপ করবো। তো আসলে যাদের এই সমস্যাগুলো হয়, ফাটফুট শব্দটা কিন্তু আসলে খুব খারাপ লাগে, মানে এত বিরক্তিকর লাগে। যাকে বলে এক কথায় অন্যরকম একদম বাজে অবস্থা একটা ইয়ে আছে। রাস্তায় গাড়ি চলতেছে আপনার রানি, মনে করেন যে ধাপ করে একটা বিম করে শব্দ উঠলো, তখন কি ভাল লাগে? লাগে না। এটা সমস্যাটা হয়ে যায় এই ময়লাগুলো যাওয়ার কারণে। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, আশা করি ইনশাল্লাহ। আর সমস্যা হবে না আপনাদের। তো আমাদের এসি লাগানো কমপ্লিট। তো দেখছেন এসি থেকে ময়লা কতগুলো বেরোচ্ছে, এগুলা এগুলো সব ময়লা। আর এটা হলো সেই এসি। এটা কাজ শেষ আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।